নমস্কার, আমি ডাক্তার নিত্যানন্দ পাল। আজকে যে হোমিও ওষুধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে কি হায়োচিয়ামাস। আপনারা কোন লক্ষণের উপর ভিত্তি করে ব্যবহার করবেন? যদি দেখেন যে কাশি শুইলে বৃদ্ধি, উঠে পুষলে উপশম, বালিশে মাথা দিলেই কাশির বৃদ্ধি হয় কিন্তু উঠে পুষলে তার উপশম হয়। যদি দেখেন রাত্রিকালে কাশি বৃদ্ধি, ভয়ঙ্কর এক প্রকার কাশি কিন্তু কোনোভাবেই তার গয়ার বা কফ ওঠে না, শুইলে কাশির বৃদ্ধি কিন্তু উঠে বসলে উপশম। যদি অল্প বিস্তর আলজি পাড়া থাকে, এইরকম ভয়ঙ্কর কাশির ক্ষেত্রে হায়োচিয়ামাস 30 সকাল দুপুর সন্ধ্যা 1-2 ফোঁটা করে ব্যবহার করবেন, দারুণভাবে কাজ পাবেন। আমার ইউটিউবের অন্যান্য ভিডিও পেতে ইউটিউবে গিয়ে সার্চ করুন ডাক্তার নিত্যানন্দ পাল কিংবা গ্রামীণ হোমিও চ্যানেল। ওখানেই সমস্ত কিছু রোগের সম্বন্ধে ভিডিও পেয়ে যাবেন।